সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার যদি শুধুমাত্র একটি পুকুর থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। একটি পুকুরে অল্প খরচে কিভাবে মাছ চাষ করা যায় সে বিষয়ে আজকে আলোচনা করব। আসলে যাদের একটি পুকুর আছে তাদেরকে পোনা উৎপাদন করে পুকুর চাষ করা খুবই কষ্টের বিষয়। সে কারণে কিভাবে একটি পুকুরে পোনা উৎপাদন ও বড় মাছ চাষ কিভাবে করবেন সে বিষয়ে আলোচনা করা হচ্ছে। আপনি আপনার পুকুরে প্রথম অবস্থায় 3 ধরনের পোনা ছাড়তে হবে। সেটা হবে হচ্ছে আপনার পুকুরের আয়তন অনুপাতে যে মাছ যে পরিমাণ ছাড়বেন তার থেকে কিছু সংখ্যক বেশি আপনাকে ধানি পোনা ছাড়তে হবে গুনে গুনে, যাতে করে আপনার যেগুলো ছোট পোনা মারা যাবে তারপরেও আপনার মিডিয়াম সাইজ হওয়া পর্যন্ত যাতে আপনার পুকুরের যে পরিমাণ প্রয়োজন সেই পরিমাণ পোনা মজুদ থাকে। তারপরে মাঝারি সাইজের একই পরিমাণ পোনা ছাড়তে হবে। ছাড়ার পর আপনি পুকুরে নিয়মিত খাবার দেবেন। দেওয়ার 4 মাস পর দেখবেন মাঝারি সাইজের পোনাগুলো আপনার বড় মাছে রূপান্তরিত হবে। তখন সেগুলো আপনি বাজারে বিক্রি করে আবার একই পরিমাণ ধানি পোনা পুকুরে ছাড়বেন। আর আগে যেই ধানি পোনাগুলো আপনি ছেড়েছিলেন সেগুলো এতদিনে আপনার মাঝারি পোনায় রূপান্তরিত হয়েছে। পরবর্তীতে কিছুদিন খাওয়ালে সেগুলো আবার বিক্রির উপযোগী হবে। এইভাবে পর্যায়ক্রমে আপনি শুধুমাত্র অল্প খরচে কিছু সংখ্যক ধানি পোনা পুকুরে ছাড়বেন। সব সময়ের জন্য দেখবেন মাঝারি পোনাও আপনার পুকুরে আছে এবং বড় মাছ সেটা বিক্রি করতে পারতেছেন বছরে 4 থেকে 5 বার। তো এই পদ্ধতিতে যদি আপনি মাছ চাষ করেন তাহলে আপনি অল্প খরচে অনেক লাভবান হতে পারেন। কারণ মাঝারি সাইজের পোনা যদি আপনি বারবার কিনে ছাড়তে যান তাহলে আপনার অনেক টাকার একটা ব্যাপার এখানে। কারণ একটি পুকুরে অনেক টাকার মাঝারি সাইজের পোনা হয়, কারণ সেই পোনাগুলো বড় মাছের চেয়ে দাম বেশি হওয়ার কারণে আপনার মাছ বৃদ্ধি হচ্ছে ঠিকই, কিন্তু যেই সময় বিক্রি করতেছেন পোনার সমতুল্য দাম পাচ্ছেন না। এই জন্যে সেই মাছগুলোকে দেখা যাবে আপনার বিক্রি করে বেশি লাভবান হচ্ছে না, মানে আপনার খাবার যে টাকার খাওয়াইতেছেন সেই টাকায় হচ্ছেন না। আর এইভাবে যদি 3টি স্তরে আপনি মাছ ছাড়েন তাহলে আপনার সুবিধা হবে হচ্ছে আপনার বড় মাছগুলো কিন্তু একটু গভীর জলেই থাকে, মাঝারি মাছগুলো তার থেকে একটু উপরে, এবং ছোট ছোট মাছগুলো পুকুরের ধারে অল্প পানিতেই বসবাস করে। এতেও কিন্তু অন্য কোনো বড় মাছের কোনো সমস্যাও হয় না। কিন্তু এই চাষ পদ্ধতিতে আপনি একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার কোনো ধরনের রাক্ষসী মাছ পুকুরে রাখা যাবে না। যেমন শোল মাছ, চিতল মাছ, গজার মাছ বা আইড়ি মাছ, এই ধরনের মাছ যেগুলো মাছ খায়, এই ধরনের মাছ আপনার পুকুরে রাখবেন, তাহলে আপনার ধানি পোনাগুলোকে খেয়ে আপনি ইয়ে হবে। তো ভিডিওটি বেশি বড় করবেন না, সবাইকে আসসালামু আলাইকুম বলে ভিডিওটি শেষ করছি।